Okay. So thank you. Thank you, everyone. This is probably my class number 3. This is my third class on Major Barbara. Welcome to my class. As I have already said, I'm Arindam Ghosh, an assistant professor in the Department of English, Krishna Chandra College. And in the previous two classes of Major Barbara, in the first class, I actually introduced the man who created this particular play known as Bernard Shaw. I've also introduced the socio-political and historical background in which Bernard Shaw was born and in which Major Barbara is written. I've specifically discussed with you the concepts like socialism, like Marxism, like the idea of the class and class conflict and class struggle, the constant conflict between the bourgeois in the one hand, the owners of the capitalist society, and the proletariat on the other. I have also discussed with you about Bernard Shaw's historical time period, and that is the conflict between the Victorian period and the modernism. And apart from that, I have also discussed about the impact of the two world wars on Major Barbara on this particular day. And in the previous class, as you can see on the screen, I have actually talked about a very brief summary of Major Barbara, how Major Barbara is planned. As you know, that Major Barbara is a three-act English play by the famous author George Bernard Shaw, the famous dramatist George Bernard Shaw, premiered in 1905 and published in 1907. And the story basically concerns an young idealistic woman known as Barbara Undershaft, who is also engaged as a major. Major is a military rank in the Salvation Army. Ami ager din kake Salvation Army bole, what is Salvation Army? TSA, it's a Protestant Christian Association, international charitable association, headquartered in London. Their total membership is 1.7 million, that is almost 17 lakh gota prithibi jure. Tara bibhinno dhoroner charitable kaj kore, ekhanei eitake kendro korei Barbara Undershaft kaj kore choleche. এবং আগের দিন আমরা ক্যারেক্টার সম্পর্কে ইন্ট্রোডিউস হতে আরম্ভ করেছিলাম, উই হ্যাভ অলসো ইন্ট্রোডিউস দ্য ক্যারেক্টার্স অফ দ্য প্লে, এবং এই প্লে আমি আগেই বলেছি, দিস প্লে ইজ অ্যান আইরনিক্যাল প্লে, দিস ইজ অ্যান অ্যান্টি রোম্যান্টিক প্লে. অ্যান্টি রোম্যান্টিক মিন্স রোম্যান্টিসিজম, মিন্স রোম্যান্টিসিজম মিন্স এনি ফর্ম অফ নস্টালজিক হাইপারবোলিক আইডিয়া. হাইপারবোলিক মানে বাড়িয়ে বলা, কোন কিছু সম্পর্কে একটা একটা অদ্ভুত ধরনের আকর্ষণ, তাকে বাড়িয়ে বলা, সেটা প্রেম হতে পারে, সেটা প্রকৃতি হতে পারে, এই সব ব্যাপারই এক ধরনের অবসেসিভ আইডিয়া, তাকে মানে সেভাবেই বার্নার্ড শ রোম্যান্টিসিজমকে দেখছেন. এর ফলে বার্নার্ড শ এনি ফর্ম অফ রোম্যান্টিসিজমকে রিজেক্ট করেছেন অ্যাজ এ মার্কসিস্ট. এবং দিস ক্যারেক্টার অফ দ্য অ্যান্ড্রিউ আন্ডারশ্যাফ্ট, হু ইজ আ মিউটিনিশনস মেকার, manufacturer of arms and ammunition of all sorts, তার চরিত্রের মধ্যে দিয়ে তিনি মুখপত্র হয়ে, বার্নার্ড শ এর মুখপত্র হয়ে সমস্ত ধরনের ইমপ্র্যাকটিক্যাল আইডিয়া পৃথিবীতে যেগুলো রয়েছে তাকে রিজেক্ট করছেন, ভেঙে চলে দিচ্ছেন. আমরা যে সমস্ত ক্যারেক্টার সম্পর্কে ইন্ট্রোডিউসড হয়েছি তারা হচ্ছেন অ্যান্ড্রিউ আন্ডারশ্যাফ্ট, হু ইজ দ্য ফাদার অফ Barbara Undershaft, Major Barbara, that is Barbara Undershaft, the central character of the play, the major in the Salvation Army, who tries to quote unquote save everyone. I'm introducing Lady Britomart Shomporke, the wife of Andrew Undershaft, who are both Lady Britomart and Andrew Undershaft are now separated, the estranged wife of Andrew Undershaft. And she is actually an epitome of the upper class, the sterile upper class
Society of the Great Britain, which is only concerned about the money and nothing else. এছাড়া আমরা ইন্ট্রোডিউস হয়েছি স্টিফেন আন্ডার শ্যাফ্ট সম্পর্কে, অ্যাক্সিডেন্ট মাইক্রোফোন অ্যাক্সেস এছাড়া আমরা ইন্ট্রোডিউস হয়েছি স্টিফেন আন্ডার শ্যাফ্ট সম্পর্কে, ঠিকই আছে। Who is an innocent son of the Andrew Undershaft and Lady Britomart, jar khubera efficiency nei in order to run the mutinations factory, jetar owner hocche Andrew Undershaft. Ebong amra introduced hoyeche arekta important character, that is Adolphus Cusins, jini Major Barbara's fiance, mane ei golper nayikar je fiance, and a scholar of the Greek language and literature. He has a very highly imaginative and intellectual mind. Ebong mane technically he is a foundling, ami ager din bolechilam foundling mane orphan, jar baba mane jete khuje paoa geche, foundling foundling. Ebong Australiate she jonmeche. Echhara amra introduce hoyechi Sara Undershaft er shonge, rather silly Sara Undershaft er shonge. Sara Undershaft হচ্ছে স্টিফেন আন্ডারশ্যাফ্টের বোন এবং লেডি প্রিটোমার্টের আরেকটা মেয়ে, এবং উই অলসো বিইং ইন্ট্রোডিউস টু চার্লস লোম্যাক্স, সারাস রাদার সিলি ফিয়ন্স, হু ইজ কনস্ট্যান্টলি মেকিং স্টিঙ্গিং আইরনিক রিমার্কস, কনস্ট্যান্টলি সে বলে চলেছে এটা হবে না ওটা হবে না, আইরনিক বিভিন্ন রিমার্ক করে চলেছে। এবং এছাড়াও আমরা ইন্ট্রোডিউস হচ্ছি লেডি ব্রিটোমার্টের বাটলারের সঙ্গে, যার নাম হচ্ছে মরিসন, হি ইজ অ্যান ওল্ড বাটলার অ্যান ওল্ড সার্ভেন্ট হু ইজ ইন সার্ভিস ইন দ্য হাউস হোল্ড বিফোর লেডি ব্রিটোমার্ট অ্যান্ড অ্যান্ড্রু আন্ডারশ্যাফ্ট সেপারেটেড, তাদের সেপারেশনের অনেক আগে থেকেই এই মরিসন রয়েছেন সেই হাউসের মধ্যে। তো এই হচ্ছে মোটামুটি আপাতত আমাদের গল্পের স্ট্রাকচার। এরপরে মানে এতদূর আর কি চরিত্রগুলোকে আমরা ইন্ট্রোডিউস করেছি, এরপরে আমরা ইন্ট্রোডিউস করব আজকে এই বিল ওয়াকার বলে চরিত্রকে। তো এতদূর আমরা আগের দুটো ক্লাসে পড়েছি, তোমাদের এতদূর অব্দি কোনো কোনো কনসেপ্টে অসুবিধা আছে, কেউ কিছু বলতে চাও, বুঝতে পারছো না বা এরকম কিছু, এনি কাইন্ড অফ কোয়েশ্চেন্স এখন এখনো পর্যন্ত যা পড়ানো হয়েছে তাই নিয়ে? চার্লস লোম্যাক্স তো সারা আন্ডারশ্যাফ্টের ফিয়ান্সে, তাই না? চার্লস লোম্যাক্স হচ্ছে সারা আন্ডারশ্যাফ্টের ফিয়ান্সে, ফিয়ান্সে দ্য ফিয়ান্সে দ্য লাভার অফ দ্য সারা আন্ডারশ্যাফ্ট, চার্লস লোম্যাক্স। ক্লিয়ার শ্রাবণী? স্যার এখানে প্রোটাগনিস্ট শুনতে পেলাম না, রূপসা অ্যান্টাগনিস্ট বলতে কাকে বুঝিয়েছো তাহলে? প্রোটাগনিস্ট অ্যান্টাগনিস্ট বলতে কি তাহলে কেউ আছে এখানে? কি কি প্রোটাগনিস্ট অ্যান্টাগনিস্ট? প্রোটাগনিস্ট অ্যান্টাগনিস্ট না, মানে এই যে মানে কনসেপ্ট অফ দ্য প্রোটাগনিস্ট এবং অ্যান্টাগনিস্ট, এটা এলিজাবেথান প্লেতে মানে ম্যাকবেথ যেখানে প্রোটাগনিস্ট, অ্যান্টাগনিস্ট করা যাক, মানে কে বলা মুশকিল, যদি বলতে চাও তাহলে অফকোর্স ডানকান বা ম্যালকম, সেই ব্যাপারটা কিন্তু এখানে নেই। যদি প্রোটাগনিস্ট বলতে যাও, প্রোটাগনিস্ট মানে তো মুখ্য চরিত্র, তাহলে অফকোর্স বারবারা আন্ডারশ্যাফ্ট, যে এই যার নামে এই গল্প, যার নামে মেজর বারবারা, আর অফকোর্স অ্যান্ড্রু আন্ডারশ্যাফ্ট, একটা অত্যন্ত প্রিডমিনেন্ট ক্যারেক্টার এই নভেল জুড়ে, আর সরি এই ড্রামা জুড়ে, আর এই এন্টায়ার ড্রামাতে যাকে একেবারেই লোকজন পছন্দ করছে না, একটা অদ্ভুত চরিত্র, যে সব সময় তার হাজবেন্ডের সম্পত্তির জন্য সম্পত্তি, তার যে নিজের ছেলে মেয়ে আর কি স্টিফেন আন্ডারশ্যাফ্ট এবং সারা আন্ডারশ্যাফ্টকে পায়, যার জন্য চেষ্টা করছে, সে হচ্ছে লেডি ব্রিটোমার্ট। ফলে যদি আমরা সেভাবে দেখি,
তাহলে প্রোটাগনিস্ট হচ্ছে মেজর বারবারা, বারবারা আন্ডার শ্যাফ্ট, অ্যান্ড্রিউ আন্ডার শ্যাফ্ট, আর অ্যান্টাগনিস্ট লেডি ব্রিটোমারকে আমরা বলতে পারি। ক্লিয়ার? হ্যাঁ বেশ, তাহলে আমরা একটু এগোই এবং নাটকের বাকি চরিত্র সম্পর্কে আমাদের পরিচয় সেরে ফেলি। সো উই আর ইন্ট্রোডিউসিং নাও টু বিল ওয়াকার। আমি আগের দিনই বলেছিলাম, প্লিজ কিপ ইওর এক্সারসাইজ বুক, ইওর পেন অ্যান্ড ইওর এক্সারসাইজ বুক উইথ ইউ। একটু খাতা পেন নিয়ে লিখতে হবে ক্যারেক্টার গুলোর নাম, নাহলে ভুলবে। সো হু ইজ বিল ওয়াকার? বিল ওয়াকার ইজ আ রাফিয়ান। রাফিয়ান মানে কি? এনি ওয়ান ইন দ্য ক্লাস? আমি অনেক শব্দ ইন্ট্রোডিউস করতে করতে যাব, যাতে তোমাদের ভবিষ্যতে অ্যাটলিস্ট থার্ড বা ফোর্থ সেমিস্টারে কোনো সমস্যা না হয়, টানা তোমরা ইংরেজিটা পড়তে পারো অ্যাটলিস্ট। সো রাফিয়ান ইজ আ ভায়োলেন্ট, ওয়াইল্ড, আনপ্লেজেন্ট পার্সন, ইউজুয়ালি আ ম্যান। ইট ক্যান অলসো মিন আ টাফ, ললেস পার্সন, বেসিক্যালি গুন্ডা। একটা অন্য শব্দ আছে হুলিগান, হুলিগান মানে গুন্ডা, ললেস পার্সন, রাফ নেক, অর এ বুলি, বুলি মানে যে জোর করে কারোর উপর ডমিনেট করার চেষ্টা করে, BULLY। সো দিস বিল ওয়াকার ইজ আ রাফিয়ান হু বুলিজ এভরি ওয়ান ইন দ্য স্যালভেশন আর্মি সেক্টর। ফলে যে স্যালভেশন আর্মিতে মেজর হিসেবে কাজ করছে আমাদের বারবার আন্ডার শ্যাফ্ট, তার ভিতরে কিন্তু অনেক ধরনের গুন্ডামো চলে, অনেক ধরনের খারাপ রাজনীতি চলে। অ্যান্ড বিল ওয়াকার ইজ ওয়ান সাচ রাফিয়ান ইন দ্য স্যালভেশন আর্মি। হোয়েন হি ট্রাইজ টু বাই ফরগিভনেস অ্যান্ড অ্যাটোনমেন্ট, হিজ কন্ট্রিবিউশন অফ ওনলি আ সভরেন ইজ রিজেক্টেড। সো আমরা কি দেখতে পেলাম যে বেসিক্যালি ক্রিশ্চিয়ানিটিতে দেয়ার ইজ এ কনসেপ্ট কল্ড called indulgence. Indulgence in Christianity, তোমরা কি জানো indulgence মানে কি? রোমান ক্যাথলিক চার্চে ইন্ডালজেন্স হচ্ছে পার্শিয়াল অর ফুল রেমিশন অফ দ্য টেম্পোরাল পানিশমেন্ট ফর সিনস। তুমি সারা জীবন যে পাপ করেছ, সেই পাপের স্খলনের জন্য তুমি একটা কনফেশন চেম্বারে যেতে পারো। কনফেশন চেম্বার, কনফেশন চেম্বারের অপর দিকে বসে থাকে একজন প্রিস্ট এবং তুমি অপর দিকে। দিস ইজ জেনারেলি আ কনফেশন চেম্বার, মিডিয়াবল কনফেশন চেম্বার। এই যে প্রিস্ট এখানে বসে থাকে, একটা ছবিটা একটু বড় করে যদি দেখাতে চাই তাহলে চেষ্টা করছি দেখাবার, না খুব বড় ছবি আসছে না। এই দেখতে পাচ্ছ এদিকে প্রিস্ট, একদিকে কোন একজন মহিলা বা পুরুষ, সে তার সিনের কথা প্রিস্টকে বলে এবং প্রিস্ট তাকে এই ইন্ডালজেন্স দেয়, তাকে ক্ষমা করে দেয়। কিন্তু মিডিয়েভাল ক্রিশ্চিয়ানিটির পরে, মানে রিফর্মেশন হওয়ার আগে, 1500-1600-এর আগে, সেই সময় একটা ভয়ঙ্কর করাপশন শুরু হয় গোটা ইংল্যান্ড জুড়ে। সেটা হচ্ছে ব্ল্যাকমেল করতে শুরু করে। আগের দিন বলছিলাম আমি, এই রোমান ক্যাথলিক চার্চের ব্ল্যাকমেলিং শুরু হয় প্রিস্টে, এবং যার ফলেই অ্যাজ আ প্রোটেস্ট একটা অন্য রিলিজিয়ন বেরিয়ে আসে, তার নাম হচ্ছে প্রোটেস্ট্যান্ট রিলিজিয়ন। এই ব্ল্যাকমেলিং শুরু হয় গোটা ইংল্যান্ড, গোটা ইউরোপ জুড়ে মার্টিন লুথার কিং এর এগেনস্টে প্রোটেস্ট করে। তো বেসিক্যালি সেই জিনিসই আমরা দেখতে পাচ্ছি এখানে, যে বিল ওয়াকার কি করছে, সে কত ধরনের খারাপ কাজ করছে। But he tries to buy forgiveness and atonement. তাকে যাতে forgive করে দেওয়া হয়, priest যাতে forgive করে দেয়, তো priest forgive করে কি হবে? সে যদি পৃথিবীতে কত রকমের খারাপ কাজ যদি সে করে, তাকে পুরোহিত যদি ক্ষমা করে দেয়, কার কি এসে যায়? অ্যাটোনমেন্ট মানে তাকে তার, মানে মানে সে সম্পূর্ণরূপে নিজেকে মানে ধুয়ে ফেলার চেষ্টা করছে। সো হিজ কন্ট্রিবিউশন অফ অনলি আ সভরেন, তার যে একটা মানে একটা সভরেন মানে, এনি আইডিয়া সভরেন মানে তোমরা জানো কেউ? এনি ওয়ান সভরেন মানে?
সভরেন মানে সার্বভৌম, সার্বভৌম মানে কি দ্য সুপ্রিম রুলার, একজন মনার্কের ক্ষেত্রে একটা সুপ্রিম রুলারকে সার্বভৌম বলা হয়। ইন জেনারেল ডেমোক্রেসির ক্ষেত্রে সভরেন মানে হচ্ছে যে দেশটা বাইরে থেকে মানে এক্সটার্নালি অ্যান্ড ইন্টারনালি বোথ ফ্রি, যেমন ভারতবর্ষ একটি সার্বভৌম রাষ্ট্র, তার নিজেকে শাসন করার অধিকার রয়েছে, ঠিক আছে, অ্যাবসলিউটলি ফ্রি বোথ ইন্টারনালি অ্যাজ ওয়েল অ্যাজ এক্সটার্নালি ইজ নোন অ্যাজ সভরেন। সভরেন মানে রাজাও হয় সুপ্রিম রুলারও হয়, কারণ সে তো সভরেন, সে তো সবকিছুর ঊর্ধ্বে স্বাধীন, ফলে নিজেকে সে সার্বভৌম হিসেবে হিজ কন্ট্রিবিউশন অফ অনলি আ সভরেন ইজ রিজেক্টেড, এবং তাকে রিজেক্ট করা হয় যে সে মানে এই স্যালভেশন আর্মির হেড হতে পারবে না। At this contrast with the fact that while the army rejects his small contribution, মানে সে মাত্র $5 দেয় এবং স্যালভেশন আর্মি $5 অ্যাকসেপ্ট করে না, ইট ইজ কোয়াইট উইলিং টু অ্যাকসেপ্ট দ্য লার্জার কন্ট্রিবিউশন। পরবর্তীকালে সে আমরা দেখবো এই গল্পে প্রায় £5,000 যখন দেয় একটা খারাপ লোক, দ্যাট ইজ $25,000 ফ্রম আ ব্রিউয়ার অ্যান্ড এ নিউট্রিশন স্পিকার, তারা সেটা অ্যাকসেপ্ট করে, ফলে ফলে এই এই এইটা হচ্ছে একটা হিপোক্রেসি স্যালভেশন আর্মি, যে আমরা ছোট ডোনেশন অ্যাকসেপ্ট করব না, বড় ডোনেশন অ্যাকসেপ্ট করব। এবং বিল ওয়াকার তখন বলে হোয়াটস প্রাইস স্যালভেশন নাও, তাহলে স্যালভেশনের বা মুক্তির একটা দাম তো রয়েছে, সেই দামটা কি? সো দ্যাট বিকামস আ সেন্ট্রাল কমেন্ট অন দ্য নেচার অফ দ্য স্যালভেশন আর্মি অ্যান্ড ইটস এথিক্স ইন অ্যাকসেপ্টিং মানি ফ্রম এনি সোর্স, যে কোনো সোর্স থেকে যত খারাপই হোক না কেন, ব্ল্যাকমেলই হতে পারে, অ্যামিউনিশনস এবং আর্মস বিক্রির টাকা হতে পারে, যদি লার্জ অ্যামাউন্টে হয় সেটা স্যালভেশন আর্মি অ্যাকসেপ্ট করবে, কিন্তু একটা রাফিয়ানের টাকা যদি সেটা কম পরিমাণে হয় সেটা অ্যাকসেপ্ট করবে না স্যালভেশন আর্মি। ফলে দিস শোজ দি হিপোক্রেসি অফ দ্য স্যালভেশন আর্মি। স্যালভেশন আর্মি বিল ওয়াকারের মতো রাফিয়ানদের বুলিদের ইউজ করবে নিজেদের ধর্ম প্রচারের জন্য, কিন্তু তাদেরকে কখন না বলতে হয়, রিজেক্ট করতে হয়, এটাও স্যালভেশন আর্মি জানে। যেরকম ভাবে আমরা আমাদের চারপাশে বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে দেখছি, তাদের নিজস্ব হুলিগান রয়েছে, নিজস্ব গুন্ডা রয়েছে, তাদেরকে তারা ইউজ করে ইলেকশনে এবং অন্যান্য বিভিন্ন পার্পাসে, কিন্তু যে মুহূর্তে এটা প্রয়োজন হবে যে তাদেরকে ছুঁড়ে ফেলার জন্য, তাদেরকে কোনোভাবে দরকার নেই, বুঝবে যে তাদের প্রয়োজন ফুরিয়েছে, সেই মুহূর্তে তাদেরকে ছুঁড়েও ফেলে দিতে পারে। এইভাবে স্যালভেশন আর্মি অপারেট করে। বলো, ক্লিয়ার বিল ওয়াকারের চরিত্র? বলো ক্লিয়ার কিনা? বেশ, আমরা এর পরে চলে যাব মিসেস বেইনস বলে এক ক্যারেক্টার, মিসেস বেইনস, BAINES। মিসেস বেইনস ইজ এ রাদার হাই অফিসার ইন দ্য স্যালভেশন আর্মি, একটি বড় অফিসার। সি ইজ ইন চার্জ অফ রেজিং মানি ফর দ্য আর্মি, স্যালভেশন আর্মি হয়ে টাকা তোলার দায়িত্ব এই মিসেস বেইনস। Anyone in the class? কেউ কিছু বলছো? কেউ কিছু বলছো? মাইক্রোফোন অন করে বলতে পারো। বেশ, সো মিসেস বেইনস ইজ এ রাদার ভেরি হাই অফিসার ইন দ্য স্যালভেশন আর্মি অ্যান্ড শি ইজ ইন চার্জ অফ রেজিং দ্য মানি ফর দ্য আর্মি, থেকে টাকা কেমন করে তুলতে হয় তার জন্য দায়িত্ব মিসেস বেইনস। Unlike Major Barbara, she sees no contradiction or violation of the principles of the army in accepting money that some people, when Major Barbara, for example, consider to be tainted. There is an ideological contradiction between Barbara under Shat and Mrs. Beans. Ideological contradiction means adorshogoto birodh,
মেজর বারে বারে মনে করে দ্যাট সাম মানি আর টেন্টেড, যদি তার বাবাও যে টাকার মালিক সেই টাকাটাও টেন্টেড। ফলে শি হ্যাজ সাম প্রিন্সিপাল ইন অ্যাকসেপ্টিং দ্য অ্যামাউন্ট অফ মানি অর দ্য টাইপ অফ মানি ফ্রম হুইচ টু টেক ডোনেশন, যেটা মিসেস বেইনস এর নেই। মিসেস বেইনস মনে করে টেন্টেড বলে কোনো টাকা টাকা হয় না, যে কোনো টাকাই অ্যাকসেপ্টেবল। Her point of view is that the wealthy bodger does not force poor people to buy his gin and beer. এই যে বজার বলে একটা চরিত্র আমরা পাবো, মানে মানে যাকে দেখতে হয়তো পাবো না আমরা, কিন্তু সে প্রচুর পরিমাণে টাকা দান করছে। হি ইজ অ্যাকচুয়ালি দ্য ওনার অফ আ ব্রিভারি। তোমরা কি ব্রিভারি মানে কি জানো? BREWERY ব্রিভারি মানে হচ্ছে বেসিক্যালি যেখানে অ্যালকোহল তৈরি হয়, ওকে, যেখানে বেসিক্যালি এক ধরনের আমরা বলতে পারি বিয়ার যেখানে তৈরি হয়। এই যে ব্রিভারি অর ব্রিভিং কোম্পানি ইজ এ বিজনেস দ্যাট মেক্স এন্ড সেলস বিয়ার। দ্য প্লেস অ্যাট হুইচ বিয়ার ইজ কমার্শিয়ালি মেড ইজ আইদার কল্ড এ ব্রিভারি অর এ বিয়ার হাউস। ওকে, অনেক ধরনের অ্যালকোহলিক বিভারিজ তৈরি হয়, ফলে দ্যাট ইজ জেনারেলি কনসিডার্ড অ্যাজ an intoxicating object to the nesha hai. So the naturally it a Christian ethics er baire, kintu basically Mrs. Baines er point of view hocche wealthy bodger does not force poor people to buy his gin and beer. To jor kore gin and beer khawachhe na, and therefore his money is as good as any, because along with undershaft's contribution these monies will allow the shelters to remain open for the benefit of the poor. এর ফলে গরিবদের উপকার হচ্ছে, তাদের জন্য স্যালভেশন আর্মি সেন্টার ওপেন থাকছে ডিউরিং দ্য ফোর্থ কামিং উইন্টার। এবং মাথায় রেখো উইন্টার হচ্ছে সবচেয়ে খারাপ সময় ইংল্যান্ডের, যেখানে হাজার হাজার দরিদ্র মানুষের মাথার উপরে ছাদ থাকে না, যার জন্য শেল্টার প্রোভাইড করতে হয়। সো উইদাউট দিজ কন্ট্রিবিউশনস থাউজেন্ডস অফ পুয়ার পিপল উড হ্যাভ নো প্লেস টু টার্ন ফর ফুড অর শেল্টার। এগুলো ছাড়া হাজার হাজার লোকের আর কোথাও খাদ্যও থাকবে না, বাসস্থানও থাকবে না। অ্যান্ড দাস মিস বেইনস রিপ্রেজেন্টস দ্য প্র্যাকটিক্যাল আসপেক্টস অফ দ্য স্যালভেশন আর্মি। স্যালভেশন আর্মি যে প্র্যাকটিক্যাল আসপেক্ট, যে আর্মিকে সার্ভাইভ করতে হবে কিভাবে লোকের কাছ থেকে টাকা নিয়ে, সেইটাকে রিপ্রেজেন্ট করছে মিসেস বেইনস। শি ইজ আ রিয়েলিস্ট, বাস্তবে পা দিয়ে চলে, হু আন্ডারস্ট্যান্ডস the importance of money without questioning the source. So if you are in Salvation Army, you can't question the source of the money. Takar utsho somporke tomake proshno korle cholbe na, taka ele nite hobe. Ei diye amra Mrs. Baines er choritro ke explain korte pari. ক্লিয়ার বলো, মোটামুটি ক্লিয়ার কিনা? স্যার ইডিওলজিক্যাল মানে কি বলেন? ইডিওলজিক্যাল মানে আদর্শগত। ইডিওলজি মানে কোন কোন নির্দিষ্ট পলিটিক্যাল সোশ্যাল আদর্শ ইডিওলজি বলে। আমি একটা এক্সাম্পল দিয়ে বলছি, ধরে যাক ফর এক্সাম্পল মার্কসিস্ট ইডিওলজি মানে সে মার্কস বাদে বিশ্বাস করে। মার্ক্সবাদের কিছু নির্দিষ্ট আদর্শ রয়েছে, কি আদর্শ? সেটা হচ্ছে প্রলেতারিয়ানদের পক্ষে কথা বলা, ফর এক্সাম্পল বুর্জোয়াদের বিপক্ষে কথা বলা। আবার একই রকম ভাবে যদি আমি বলি ফর এক্সাম্পল ইডিওলজি অফ দ্য ক্যাপিটালিস্ট, যারা ধনতন্ত্রের পক্ষে কথা বলে, তারা বিশ্বাস করে যে মানুষের হাতে টাকা পয়সা থাকা প্রয়োজন, এবং এই টাকা পয়সার ফলে থাকার ফলে যদি সে কয়েকটা দরিদ্র মানুষকে এক্সপ্লয়েটও করে, কিন্তু তার বদলে সে যে ধরনের টাকাটা দিচ্ছে সেই দরিদ্র মানুষকে, সেটা সোসাইটির জন্য ইম্পর্টেন্ট। ফলে ডিফারেন্ট কাইন্ডস অফ পলিটিক্যাল সোশ্যাল সিস্টেমে ডিফারেন্ট কাইন্ডস অফ ইডিওলজিস থাকে। IDIO ইডিওলজিস, LOGIES,
আমি একবার দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাবেন। ইডিওলজি, ইডিওলজি ইজ আ সেট অফ বিলিফস আর আইডিয়াস দ্যাট ক্যারেক্টারাইজ আ পার্সন, গ্রুপ অর কালচার, এসপেশালি ইন পলিটিক্যাল বিলিফ। অনেক ধরনের ইডিওলজি থাকতে পারে, ক্যাপিটালিজম, কমিউনিজম, সোশ্যালিজম, মার্ক্সিজম, দিজ আর অল ইডিওলজিস, ঠিক আছে। বুদ্ধিজম ইজ অলসো আ ফর্ম অফ ইডিওলজি, ক্রিশ্চিয়ানিটি, ইসলাম, রিলিজিয়াস ইডিওলজি, পলিটিক্যাল ইডিওলজি নয় কিন্তু রিলিজিয়াস ইডিওলজি, হিন্দুইজম, দিজ আর ভেরিয়াস ইডিওলজিস। রিলিজিয়াস ইডিওলজিস ক্যান বি রিলিজিয়াস, পলিটিক্যাল, সোশ্যাল, এভরিথিং, ক্লিয়ার? এনি আদার কোয়েশ্চেন ফ্রম দ্য ক্লাস? বেশ, আমি মুভ অন করে যাচ্ছি নেক্সট ক্যারেক্টারে। তার নাম হচ্ছে স্নবি প্রাইস। স্নবি প্রাইস, সিমিংলি স্নবি ইজ আ রাদার পার্মানেন্ট ফিক্সচার এট দ্য স্যালভেশন আর্মি শেল্টার। সে সেখানে থাকে, স্নবি প্রাইস, এবং খুব একটা ভালো চরিত্র নয়। হি রিপ্রেজেন্টস দ্য হিপোক্রিট হু লাইজ ইন অর্ডার টু গেইন অ্যাটেনশন। প্রচুর মিথ্যে কথা বলে অ্যাটেনশন পাওয়ার জন্য, অ্যান্ড হু ইজ উইলিং টু পাবলিকলি অ্যাক্লেম হিজ সিনস। সে নিজে যা পাপ করেছে সেটা পরিষ্কার বলে। হি সোয়ার্স ফর এক্সাম্পল দ্যাট হি বিটস হিজ পুয়ার ওল্ড মাদার অল দ্য টাইম। তার দুস্থ মাকে সে সবসময় মারে, ফিজিক্যালি মারে, ইন অর্ডার টু হেল্প দ্য আর্মি কালেক্ট মানি ফ্রম দোজ হু আর টাচড বাই হিজ হার্ট ব্রেকিং কনফেশন। এবং সে সেটা কনফেস করে যে আমি মারি আমার মাকে। এবং তার জন্য অনেকে এসে বলে যে বাবা এ তো নিজে সত্যি সত্যি কথা বলছে, তাকে কিছু টাকা দাও। তার কনফেশন সেল হয় এবং এইভাবে সে তার জীবন নির্বাহ করে। এবং স্যালভেশন আর্মির যে খারাপ ইম্প্যাক্ট সোসাইটিতে, যত খারাপ কাজই করো না কেন তাকে আলটিমেটলি ক্ষমা করে দেওয়া হচ্ছে, সেরকম একটা চরিত্রের ইনস্ট্যান্স হচ্ছে স্নবি প্রাইস। নামটা দেখতে পাচ্ছ, স্নব। স্নব মানে কি? এনি ওয়ান ইন দ্য ক্লাস, স্নব মানে, অনেক সময় আমরা ইউজ করি স্নব কথাটা, স্নব মানে a person who has an offensive sense of superiority complex in taste or knowledge, যে নিজেকে খুব বড় বড় বলে দেখায়, ধরনটা এমন যে আমি সবার থেকে অন্যরকম, দ্যাট ইজ স্নব। স্নবি প্রাইস, প্রাইস মানে টাকা। ফলে পয়সা এবং স্নব দুটো মিলিয়ে যে ক্যারেক্টার হয় তার এক্সাম্পল হচ্ছে স্নবি প্রাইস। এরপরে যে চরিত্রটাকে আমরা পাবো তার নাম হচ্ছে রামি নিচেন্স। আর একজন অত্যন্ত ফ্রডিউলেন্ট হিপোক্রিটিক্যাল কনভার্ট। কনভার্ট মানে ধর্মান্তরিত। She is an older woman who enjoys the attention of the young lasses at the shelter heap upon her because of the numerous and lurid scenes that she is able to vividly narrate. She tar jibone bibhinno sexual adventure young meder ke bole bolto ar er phole tar naam hocche Rami Nichols. Ebong er phole she lass mane young woman. A Salvation Army অন্যান্য যে সেখানে যে ইয়াং ওম্যান রয়েছে তাদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় হচ্ছে এই ক্যারেক্টার, তার নাম রামি নিচেন্স। এছাড়া আমরা আরো একটা চরিত্রকে পাচ্ছি, তার নাম হচ্ছে পিটার শার্লে। PETER SHIRLEY, পিটার শার্লে। Peter Shirley is a 46-year-old man who has been discharged from his job because he is too old. তাকে তার জব থেকে ছাড়িয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে কারণ সে নিজের সময়ের থেকে বেশি বৃদ্ধ হয়ে গেছে। He is too proud to accept charity. এখন আর চ্যারিটি খুব একটা অ্যাকসেপ্ট করে না, এত বেশি সে প্রাউড, এত বেশি সে তার নিজের উপর যে গর্ব রয়েছে সে চ্যারিটিও অ্যাকসেপ্ট করে না। And he strongly desires to find legitimate employment, a proper employment chai, a Peter Shirley.
সে একদিকে অনেস্ট মানুষ মোটামুটি, একদিকে আর্ডেন্ট সেকুলারিস্ট, অ্যান্ড্রু আন্ডারশ্যাফ্ট যেরকম সেকুলারিস্ট, সেকুলারিস্ট সেকুলার মানে এনি আইডিয়া? SECULAR সেকুলার বলা উচিত, বলো সেকুলার মানে কি? এনিওয়ান হু নোজ সেকুলার মানে? ভারতবর্ষ সেকুলার রাষ্ট্র, ধর্ম ধর্ম নিরপেক্ষ। অ্যাবসলিউটলি, সেকুলার মানে হচ্ছে ধর্ম নিরপেক্ষ। ইন্ডিয়া ফর এক্সাম্পল ইজ এ সেকুলার স্টেট, কোন নির্দিষ্ট ধর্মের প্রতি যার আসক্তি নেই, খ্রিস্টানিটির প্রতিও নেই, ফর এক্সাম্পল হিন্দুইজমের প্রতিও নেই, ইসলামের প্রতিও নেই। জেনারেলি একটা স্টেট মেশিনারি এটা হওয়া উচিত, কোন রাষ্ট্র নিজে থেকে কোন নির্দিষ্ট ধর্মকে প্রমোট করে না, যখন তাকে সেকুলার বলে। হিউম্যান বিং অনেক সময় সেকুলার হয়, সো সেকুলার মিনস রিলেটিং টু দ্য ওয়ার্ল্ডলি থিংস অর থিংস দ্যাট আর নট কনসিডার্ড রিলিজিয়াস, স্পিরিচুয়াল অর সেক্রেট। সো ফর এক্সাম্পল মিউজিক ইজ আ is something that is secular because music is not connected with religion, for kono dharmer shonge je associated noy, and also is an anti capitalistic, even though at the end of the play he accepts a job at the undershaft new venetian's factory, shejon anti capitalist jodio sheshe giye she undershaft er new venetian's factory tamra dekhbo chakri accept korbe korte baddho hobe. So when Peter first meets Andrew Undershaft, as often quoted with witty exchange occurs between the two men, Shirley tells Undershaft, Shirley Undershaft ke bolbe, I wouldn't have your conscience, not for all your income. Ami to tomar somosto conscience ba tomar bibek puro bibek ta ke niye nite pari na, karon tomar oi je mane tomar joydi tumi amar puro income tao diye dao ta sottyo আমি তোমার সম্পূর্ণ বিবেককে কিনে নিতে পারবো না। And Undershaft replies, I wouldn't have your income, not for all your conscience. এবং আমি তোমার ইনকামটা নেব না, মানে তুমি তো গরিব মানুষ, ফলে তোমার ইনকামটা আমি নেব না, তোমার পুরো কনসিয়েন্স দিয়ে দিলেও নেব না, কারণ আমি অনেক বেশি বড় লোক, আমার কাছে টাকা অনেক বেশি ইম্পর্টেন্ট। ফলে এই পিটার শার্লে এবং Undershaft এর মধ্যে বিভিন্ন কনভারসেশনস হবে, সেটা আমরা দেখব নাটকের মধ্যে। এছাড়াও একটু ক্যারেক্টার রয়েছে, তার নাম বিল্টন। বিল্টন ইজ দ্য ফোরম্যান অ্যাট দ্য মিউটিনিশনস ফাউন্ড্রি। ফোরম্যান মানে যে মানে মানে কাজ করে, একদম হাতে হাত দিয়ে কাজ করে মিউটিনিশনস ফাউন্ড্রিতে। হু রিফিউজেস টু অ্যালাউ এনি ওয়ান টু হ্যাভ ম্যাচেস, মানে ম্যাচ বক্স, মানে জানো দেশ লাই মিউটিনিশনস ফ্যাক্টরিতে ম্যাচ বক্স থাকলে অনেক রিস্ক আছে, উড়ে যেতে পারে, হঠাৎ করে চলে গেল, উড়ে গেল। So this is a very humorous way of reminding everyone that they are liable to be blown to smitherness at any moment. যদি কারোর কাছে ম্যাচবক্স থাকে এবং সে ফুট করে চালিয়ে ফেলে, তাহলে যে কোনো মুহূর্তে তারা পড়ে যেতে পারে, এটা বারবার মনে করিয়ে দেয় এই বিল্টন বলে চরিত্রটা। এছাড়া রয়েছে আরো দুটি চরিত্র, একটা হচ্ছে মক হ্যাভিজেম, একটা হচ্ছে টর্জার ফেয়ারমাইন। দিজ টু ক্যারেক্টার never appear in the drama, but they are often referred to. A Mock Havisham ebong Torture Fairmile hocche absentee character. Ki character? Absentee character mane tara play er moddhe present nei kintu abar present royeche ote bar bar reference. So a Mock Havisham is the person whom Bill Walker is looking for because he is furious with the Salvation Army for combating art. এই আমরা দেখবো এই যে বিল ওয়াকার, যে এই যে রাফিয়ান, সে এই মগ হ্যারিজনকে খুঁজছে, কারণ স্যালভেশন আর্মি কনভার্ট করেছে তাকে। এবং টর্জার ফেয়ারমিল ইজ দ্য এক্সপার্ট রেসলার হু ইজ নাও মগস বয়ফ্রেন্ড। টর্জার একজন রেসলার, যে মগের বয়ফ্রেন্ড, অ্যান্ড অ্যাজ উই হিয়ার লেটার হি ডাজ নট ফাইট উইথ বিল ওয়াকার, একজন রাফিয়ান গুন্ডা, এবং তার সঙ্গে টর্জার ফেয়ারমিলের একটা মারপিটের দৃশ্য হবে হবে করবে, কিন্তু আলটিমেটলি যেটা হবে, হি ডাজ নট ফাইট উইথ বিল ওয়াকার বাট মেয়ারলি পিনস ইন ডাউন ইন অ্যাটেম্পট টু কনভার্ট হিম, জাস্ট তাকে একটা ঘুষি মেরে ফেলে দেবে, একটা সিনে আমরা দেখব। হোয়াইল দিস সিন ইজ অনলি ন্যারেটেড ইন দ্য ড্রামা, কেবলমাত্র
বর্ণনা দেওয়া হয়েছে। দোজ হু হ্যাভ সিন দ্য ফেমাস মুভি অফ 1940 উইল রিমেম্বার দ্যাট দ্য স্কারমিশ সিন ওয়াজ অ্যাকচুয়ালি ইনক্লুডেড। এই বিখ্যাত যে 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 সিনেমাটা হয়েছিল 1940-এ মেজর বারবারা, সেখানে এই সিনটা ইনক্লুড করা হয়েছিল। দ্য ফাইট বিটুইন দিস রেসলার টর্চার ফেয়ারমাইল অ্যান্ড অ্যান্ড বিল ওয়াকার। এই রাফিয়ান, আমি একটা কাজ করছি, আগের দিন দিতে ভুলে গেলাম, মেজর বারবারার সিনেমাটা, মেজর তোমরা সবাই যেটা করবে, একটু সময় করে এই সিনেমাটা একটু দেখে নেবে, ইট ইজ ফ্রিলি অ্যাভেলেবল ইন ইউটিউব। এই সিনেমাটা একবার দেখো, আমি তোমাদের লিঙ্কটা দিলাম সেমিস্টার 2 এর ক্লাসে, মেজর বারবারের পুরো লিঙ্কটা। সো ইটস আ ভেরি ভেরি ফেমাস মুভি অফ 1941। একটু তোমরা দেখলে খানিকটা আইডিয়া পাবে রিগার্ডিং দ্য সিনেমা। তোমরা কি দেখতে পেয়েছো? আমি তোমাদের লিঙ্কটা দিয়েছি। হ্যাঁ স্যার, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দিয়েছি। আসলে কোন একটা জিনিস সামনাসামনি না দেখলে স্ক্রিন হতে এই ফ্লেভারটা ঠিক পাওয়া যায় না। সো 2 ঘন্টার সিনেমা, একটু পুরনো মুভি, ফলে অতটা ইন্টারেস্টিং নাও হতে পারে, কিন্তু তাও দেখো, দেখলে উচ্চারণ গুলো, সিনেমার ধরনটা কেমন, কোন কালচারাল কনটেক্সটে লেখা হচ্ছে পুরো ড্রামাটা, সেটা একটু মাথার মধ্যে বসবে, না হলে বুঝতে পারবে না। সো মোটামুটি আমরা এই ক্যারেক্টার গুলোকে ইন্ট্রোডিউস করলাম। তাহলে মেজর ক্যারেক্টার কারা কারা? অ্যান্ড্রিউ আন্ডারশ্যাফ্ট, দ্য ওনার অফ দ্য নিউটিনিশনস ফ্যাক্টরি, বারবারা আন্ডারশ্যাফ্ট, the daughter of Andrew Undershaft, and he's a major in the Salvation Army. Lady Britomart, the estranged wife of the Andrew Undershaft. Stephen Undershaft, the son of Andrew Undershaft and Lady Britomart, who is a rather incompetent and inefficient fellow. Adolphus Cusins, Major Barbara's fiance, scholar of the Greek language and literature, je porobortikale অ্যান্ড্রিউ আন্ডারশ্যাফ্টের এই বিজনেস মিউটিনিশনস ফ্যাক্টরি সেটা সে ইনহেরিট করবে। চার্লস লোম্যাক্স, সারা আন্ডারশ্যাফ্ট, তার ফিয়ন্সে, আচ্ছা সারা আন্ডারশ্যাফ্ট আর একটা ক্যারেক্টার, সারা আন্ডারশ্যাফ্ট কে, দ্য ডটার অফ লেডি ব্রিটোমার্ট অ্যান্ড অ্যান্ড্রিউ আন্ডারশ্যাফ্ট। মরিসন, দ্য বাটলার, বিল ওয়াকার কে পাবো এই একটা ড্রামাতে। জেনারেলি দুটো প্লট হয়, একটা হচ্ছে মেইন প্লট আর একটা হচ্ছে সাব প্লট। ওকে, এই বিল ওয়াকার, মিসেস বেইনস, মানে স্যালভেশন আর্মির যারা আর কি মেম্বার, স্নবি প্রাইস, এই স্যালভেশন আর্মির যারা একদম যাকে বলে মানে মানে প্রোলেতারিয়েত মেম্বার, গরিব যারা মানুষজন, তারা এই সাব প্লটে বিলং করে। রামি উইচেস, পিটার শার্লে, বিল জন, এরা এই সাব প্লটে বিলং করছে, আর মেন প্লটে বিলং করছে এরা, মেজর বারবারা, অ্যান্ড্রু আন্ডারশ্যাফ্ট, লেডি ব্রিটোমার্ট, এরা। বলো পরিষ্কার? পরিষ্কার কি না? হ্যাঁ স্যার। বেশ, এবার আমরা একবার এই প্লেটের একটা ছোট্ট করে সামারি চা আজকে ক্লাসে পড়বো। আজকে আমরা অ্যাক্ট ওয়াইজ বা সিন ওয়াইজ সামারি পড়বো না। আচ্ছা, তোমাদেরকে আমি প্রত্যেককে বলছি একটি কাজ করো, সেই কাজটি হচ্ছে এই যে তোমাদের আমি এই বইটা দিয়েছি, এই বইতে মানে যেটা ক্লিফ নোটস, যেটা মলাট হচ্ছে এই হলুদ রঙের যে বইটা দিয়েছি, এই বইতে একটি সিন ওয়াইজ এবং অ্যাক্ট ওয়াইজ, মানে ধরা যাক এই এখান থেকে শুরু হচ্ছে অ্যাক্ট ওয়াইজ সামারি, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি, পাতা নাম্বারও বলে দিচ্ছি, এই যে ধরা যাক পেজ নাম্বার 11 থেকে শুরু হচ্ছে ওপেনিং সিন থেকে, এখান থেকে তোমরা
একটু পড়তে আরম্ভ করো, বেশি দূর নয়, মোটামুটি এন্টায়ার সামারি তোমরা 17, 18, 10 পাতা থেকে পড়তে শুরু করেছো। মোটামুটি 28 পাতায় শেষ, 18 পাতার মতো একটু সামারি তোমরা দেখতে থাকো। আমি তো পড়াবোই, আমি সামারিও পড়াবো, টেক্সটও খানিকটা পড়াবো, কিন্তু সামারিটা একবার পড়ে নিলে তোমাদের যেটা সুবিধা হবে, তোমরা একটা মোরাললেস একটা আইডিয়া পেয়ে যাবে যে প্লেটা কেমন করে মুভ করছে। এখন আমি যেটা করাবো সেটা হচ্ছে এই যে ব্রিফ সিনপসিস, মানে অ্যাক্ট ওয়াইজ পড়ার আগে এই ড্রামাটার একটা ছোট্ট মতো করে সিনপসিস একটু দেখার চেষ্টা করব, দেখে আমরা বুঝবো যে মানে ড্রামাটা বেসিক্যালি কি বলার চেষ্টা করেছে। তো তার আগে আমরা দুটো জিনিস করবো, একটা হচ্ছে কয়েকটা ইম্পর্টেন্ট কোটেশন, মানে এই প্লের কয়েকটা ইম্পর্টেন্ট কোটেশনের দিকে একটু তাকাবো, যাতে আমরা বুঝতে পারবো এই প্লেটা কিভাবে বার্নার্ড শ কোন স্পিরিটে লেখার চেষ্টা করেছে, এবং এই প্লের যে প্রিফেস, বার্নার্ড শ এর যে কোনো প্লেতে খুব ইম্পর্টেন্ট হচ্ছে প্রিফেস। প্রিফেস মানে হচ্ছে সেই প্লের ইন্ট্রোডাকশন, সেই প্লে সম্পর্কে অথারের মূল বক্তব্য, সেই বক্তব্যটা মানে মানে বার্নার্ড শ অ্যাকচুয়ালি কি বলার চেষ্টা করেছেন সেই বক্তব্যটা আমরা একটু দেখার চেষ্টা করব। দেখলে আমরা খানিকটা প্লেয়ার স্পিরিটটা বুঝতে পারবো, নাহলে তোমরা এই প্লে যে এক্স্যাক্টলি স্পিরিটটা, ভেতরের স্পিরিটটা কি, ইউজ অফ দি ইংলিশ, তার যে মজা সেটা তোমরা ধরতে পারবে। এই যে মানে এই এই যে পার্টিকুলার কোটেশন অফ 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 অ্যান্ড্রু ওয়ান্ডারশ্যাফ্ট আমরা একবার দেখবো। এই যে উনি বলছেন, There are only two things necessary to salvation. মুক্তির জন্য কেবলমাত্র দুটো জিনিস দরকার, একটা হচ্ছে মানি অ্যান্ড গান পাউডার, পয়সা, টাকা আর গান পাউডার। গান পাউডার মানে হচ্ছে মানে বেসিক্যালি যেটা দিয়ে গুলি করা হয়, তখনকার দিনে তো গুলি গুলো অত শক্তিশালী ছিল না, ভেতরে এখনো ভরতে হয়, গান পাউডার ভেতরে ভরতে হয় এবং ভরে ওটাকে সিল করে বন্দুকের নলের মধ্যে লাগিয়ে ছুটতে। ফলে মুক্তির জন্য খুব বড় মন, বেনিভোলেন্স, এই সব কিছুর দরকার নেই, দরকার পয়সা, টাকা আর গান পাওয়া। ফলে বুঝতে পারছো যে এই যে বারবার আন্ডার শ্যাফ্ট, হু ইজ দ্য মেজর ইন দ্য স্যালভেশন আর্মি অ্যান্ড হু টেকস প্রাইড ইন আর রাইচিয়াস ভোকেশন, রাইচিয়াস মানে সে একদম সঠিক পথে রয়েছে, RIGHTEOUS উচ্চারণ রাইচিয়াস ভোকেশন, সঠিক পথে রয়েছে, এবং শি ফিডস দ্য পুয়ার অ্যান্ড দ্য হাংরি অ্যাজ ওয়েল অ্যাজ দে রিপেন্ট দেয়ার সিনফুল ওয়েজ অ্যান্ড ফলো দ্য ফোল্ড, সে তারা কনফেস করে, বিশ্বাস করে তারা ভুল পথে ছিল এখন ঠিক পথে আসছে। অ্যান্ড্রু আন্ডারশ্যাফ্ট এই হিপোক্রেসিকে একেবারে এক্সপোজ করে দিচ্ছে এবং সে বলছে এই যে তোমার স্যালভেশন আর্মি এটা চলে অস্ত্র বিক্রির টাকায়, ওকে, হার ফাদারস প্রফেশন হাউএভার ইজ নট সো পায়াস, তার বাবার যে পেশা যেখান থেকে এই পুরো স্যালভেশন আর্মি একটা বড় অংশে টাকা আসে, এটা খুব একটা পবিত্র নয়, পায়াস মানে সেক্রেট বা পবিত্র। হি ইজ অ্যান আর্মস ম্যানুফ্যাকচারার হু ডিলাইটস ইন গেইনিং ওয়েলথ অ্যান্ড এমপ্লয়িং ওয়ার্কার্স ইন হিজ মিউটিনেশন ফ্যাক্টরি, তার ফ্যাক্টরি কাজে কাজের লোক কাজ করে। ফাদার এন্ড দ্য ডটার ফাইন্ড দেমসেলভস ফিলোসফিক্যালি অ্যাট অডস, তারা তারা বলে তারা ফিলোসফিক্যালি দুটো প্রান্ত, একদিকে একদিকে বারবার আন্ডারশ্যাফ্ট আর একদিকে অ্যান্ড্রু আন্ডারশ্যাফ্ট, তাদের দুজনের মধ্যে কোনো মিল নেই, তারা দুদিকে দুজন বিলং করছে। অ্যান্ড ডিবেট এনশুস অ্যাবাউট হুইচ অফ দেম ইজ ট্রুলি ডুইং গুড, এবং ডিবেট এটাই কে সঠিক। So there are only two things
necessary to salvation. One is money and another is gunpowder. আর একটা বিখ্যাত কোটেশন দেখো, আই হ্যাড রাদার বি আ থিফ দ্যান আ পপার। তোমরা পপার মানে জানো, PAUPER, দ্য পপার এন্ড দ্য প্রিন্স, বিখ্যাত গল্প। এনিওয়ান হু নোজ দ্য মিনিং অফ দ্য ওয়ার্ড পপার? স্যার পপার মানে নিঃস্ব। নিঃস্ব, ভেরি গুড। পপার মানে ভিক্ষুক বা নিঃস্ব, হু ডাজন্ট হ্যাভ এনি মানি, স্যার দরিদ্র হবে। হ্যাঁ, ভয়ঙ্কর দরিদ্র। He died as a pauper, a very poor person, P-A-U-P-E-R. So, I had rather be a thief, I mean, that will chor hao, rather than a pauper, that will chun nahi nishra hao, that will chor hao. I had rather be a murderer, I mean, khuni hao, rather than a slave. So, ehi dharo ne, mane, bokto bohi to amra, এই অ্যান্ড্রু আন্ডার শ্যাফ্টের মুখের মধ্যে পাচ্ছি। তাহলে বুঝতেই পারছো, শয়ের অ্যাটিটিউড অনেকটাই অ্যান্টি রোম্যান্টিক। বিশ্বাস করতেন যে টাকাই জীবনের সবকিছু এবং টাকাই পৃথিবীকে নিয়ন্ত্রণ করে। বিইং আ মার্কসিস্ট, নিজে একজন মার্কসিস্ট হয়ে, নিজে একজন সোশ্যালিস্ট হয়ে বুঝতে পেরেছিলেন যে এই চারপাশের পভার্টি স্ট্রিকেন ওয়ার্ল্ডে মানি ইজ দ্য অনলি রিডেমশন। ফলে এর ফলে Yandershev believes poverty is the worst crime of all, but Shaw questions the morality of both Barbara and Yandershev's attempts to curb it. মানে বার্নার শ দুজনকেই প্রশ্ন করছেন, অ্যান্ড্রু ইয়ান্ডারশেফকে প্রশ্ন করছেন যে তার নিজের এই টাকা দিয়ে পুরো এই নিউট্রিশন স্ট্র্যাপের টাকা দিয়ে ডোনেশনস দিয়ে চালাচ্ছেন, দেখে মনে হচ্ছে খুব ভালো লোক। এবং বারবার ইয়ান্ডারশেফকে কোয়েশ্চেন করছে যে তার বাবার টাকাতে এই স্যালভেশন আর্মি চালাচ্ছে, কিন্তু বলছে যে সে সঠিক পথে রয়েছে। তাহলে কেউই সঠিক পথে নেই, এটাই হয়তো বলার চেষ্টা করছে জর্জ বার্নার্ড শ। ফলে এরকম বহু কোটেশনস আমরা প্লে জুড়ে পাবো। আমি তোমাদেরকে একটা কোটেশনস এর লিস্ট তোমাদের যে চ্যাট বক্স সেখানে দিচ্ছি, একটু খুলে নেবে, না হলে সেটা হারিয়ে যাবে। আমি এটা তোমাদেরকে হোয়াটসঅ্যাপেও দিয়ে দেবো। এখানে অনেকগুলো তোমরা এই প্লে থেকে কোটেশন পাবে। কেন তোমাদের কাজে লাগবে? কারণ এই কোটেশনটাকে তোমরা একটু দেখে নাও, তাহলে এখান থেকে তোমাদের 5 মার্কসের বিভিন্ন যে কোয়েশ্চেন আসে তার উত্তর তোমরা এখান থেকে দিতে পারবে। ঠিক আছে, মুক্তি বলে কিছু হয় না, কেবলমাত্র পার্সোনাল রাইচিয়াসনেস এর মধ্যে দিয়ে যদি আমি ঠিক হই, তাহলে আমি ঠিক। একটা গোটা জাতির মধ্যে, হাজার হাজার লোকের মধ্যে, একটা দেশের মধ্যে আমি ঠিক, তা দিয়ে তো আর দেশ ঠিক হবে না। দেশ ঠিক হবে কি? অনলি থ্রু দ্য রিডেমশন অফ দ্য হোল নেশন, যদি গোটা জাতিকে ফরহি করা যায়। সো বার্নার্ড শ ডিড নট বিলিভ ইন দ্য স্যালভেশন থ্রু অ্যাটোনমেন্ট ফর সিনস। ওই যে চার্চের মধ্যে গিয়ে একটা ছোট্ট চেম্বারে গিয়ে আমি কনফেস করলাম সিন এবং ইন্ডালজেন্স পেলাম প্রিস্টের কাছ থেকে, এবং এর ফলে ইট এনশিওরস মাই অ্যাটোনমেন্ট ফর দ্য সিনস অর আই এম গেটিং ফরগিভনেস, এর কোনো মূল্য নেই বার্নার্ড শ বিশ্বাস করতেন। বিকজ হি বিলিভ পভার্টি টু বি দ্য গ্রেটেস্ট সিন। যদি পভার্টি থেকে বেরোতে পারো, ভয়ঙ্কর দারিদ্রের সাইকেল থেকে বেরোতে পারো, বার্নার্ড শ বিশ্বাস করতেন স্যালভেশন মাস্ট ইনক্লুড ডেলিভারিং দ্য হোল ইংল্যান্ড ফ্রম স্ক্র্যাচেস। এই পভার্টি থেকে গোটা ইংল্যান্ডকে বের করতে পারলে তবে স্যালভেশন পাবে। দ্য স্যালভেশন আর্মি ইজ ইভেন মোর ডিপেন্ডেন্ট দ্যান দ্য চার্চ অন দ্য রিচ পিপল। স্যালভেশন আর্মি বার্নার্ড শ এর মতে রিচ লোকের ওপরে সেবা করছে দরিদ্রে, কিন্তু তারা অনেক বেশি ডিপেন্ডেন্ট বড় লোকদের উপরে। ফলে
স্যালভেশন আর্মির যে করাপশন অ্যাজ এ রিলিজিয়াস অর্গানাইজেশন হুইচ হ্যাজ বিন বেনিফিটেড ফ্রম দ্য ডোনেশনস ফ্রম দ্য ওয়েলথি এই হিপক অ্যান্ড ইট ইজ দ্য আর্মি সিম্পলি ক্যানট সার্ভাইভ উইদাউট দ্য মানি অফ দ্য রিচ বড় লোকের টাকা ছাড়া সার্ভাইভ করতে পারে না তার কথা বারবার বানার সব বলেছে গোটা প্লে জুড়ে বলেছে তাহলে তোমরা মোটামুটি স্পিরিটটা বুঝতে পারছ এই নাটকে বলো এখনো পর্যন্ত পরিষ্কার এনি ওয়ান ইন দ্য ক্লাস উইজ নট আন্ডারস্ট্যান্ডিং এনিথিং দ্যাট আই হ্যাভ অলরেডি সেড আমি বলেছি কিন্তু বুঝতে পারবে এরকম কেউ বল কি রে বল এরকম কেউ নেই তাই তো সবাই মোটামুটি বুঝেছে বেশ তাহলে আমি মুভ করছি সিনপসিসে মানে অল্প করে সামারিটা এই বইটা বলছি একটু সজাগ থাকবে আমি বলবো ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো নোট ডাউন করবে এই গল্পটা শুরু হচ্ছে লেডি ব্রিটোমারের বাড়িতে লেডি ব্রিটোমারের হাউসে আমি আগেই বলছি এক চোয়ালটা লেডি ব্রিটোমারের বাড়িতে যেখানে লেডি ব্রিটোমার তার ইনএফিসিয়েন্ট সান 24 ইয়ার সান স্টিফেনকে ডেকেছে So, Lady Britomart has summoned her 24-year-old son, Stephen. So, Lady Britomart has summoned her 24-year-old son, Stephen, into the drawing room to discuss the family's finances for the first time. ইন স্টিফেন লাইফ সো স্টিফেনের জীবনে প্রথমবার তার নিজের মা ডেকেছে স্টিফেনকে কেন না ফ্যামিলির ফাইন্যান্সিয়াল কন্ডিশন তার সম্পর্কে তাকে জানাতে এবং অবহিত করতে অ্যান্ড ইট সিমস দ্যাট বোথ অফ হিজ সিস্টার্স আর অ্যাবাউট টু বি ম্যারিড অ্যান্ড বোথ ইয়াং উইমেন নিড এক্সট্রা মানি তার দুজন সিস্টারেরই বিয়ে হবে তার জন্য টাকা দরকার হোয়াইল দ্য ইয়াঙ্গার সারা ইজ ম্যারিং ইন টু মানি প্রচুর টাকার জন্য ইয়াঙ্গার তার ইয়াঙ্গার সিস্টার সারা তার বিয়ে হচ্ছে আর ফিয়ন্সে চার্লস লোম্যাক্স ওন্ট কাম ইন টু হিজ মিলিয়ন্স আনটিল হি ইজ 35 ইয়ার্স ওল্ড এই চার্লস লোম্যাক্স যতক্ষণ না পর্যন্ত তার 35 বছর বয়স হচ্ছে সেটা নিজের বাবার যে সম্পত্তি যে প্রপার্টি সেটা সে পাবে না মানে এটাই উইলে বলা আছে ফলে কি করতে হবে ডিপেন্ডেন্ট হতে হবে অনেকটাই অ্যান্ড্রিউ ওয়াগনার শ্যাফের মানির ওপরে অন্যদিকে আর একজন তার সিস্টার বারবার দ্য ওল্ডার সিস্টার হ্যাজ অ্যাবান্ডন্ড অল সোশ্যাল প্রিটেনশন অ্যান্ড হ্যাজ এন্টার্ড ইন টু আ লাইফ অফ সার্ভিস ইন দ্য স্যালভেশন আর্মি আমরা ইন্ট্রোডিউস হচ্ছি এই একদম প্লেয়ের শুরুর দিকে অ্যাক্ট ওয়ানে প্রত্যেকটা ক্যারেক্টারের সঙ্গে বারবারা আন্ডার শ্যাফ্ট দ্য ওল্ডার সিস্টার সি হ্যাজ অ্যাবান্ডন্ড অল ফর্ম অফ সোশ্যাল প্রিটেনশন প্রিটেনশন মানে কি রাইট ছলনা করা বা এক ধরনের অভিনয় করা বিং প্রিটেনশিয়াস মানে হচ্ছে সে এক ধরনের মানে একটা আবরণ তৈরি করে দেখাচ্ছে কিন্তু বারবারের ক্ষেত্রে এটা নয় সে সব সোশ্যাল প্রিটেনশন সামাজিক সমস্ত প্রিটেনশন ত্যাগ করে শি হ্যাজ এন্টার ইন টু আ লাইফ অফ সার্ভিস সার্ভিস মানে ত্যাগ স্যালভেশন আর্মিতে ও হ্যাজ শি হোল্ডস দ্য র্যাঙ্ক অফ দ্য মেজর মেজর বারবারা হ্যাজ অলসো অ্যাট্রাক্টেড দ্য অ্যাটেনশনস অফ আ প্রফেসর অফ গ্রিক ল্যাঙ্গুয়েজ এবং আমরা এটাও জানবো
যে বারবারা আন্ডার শ্যাফ কিন্তু একজন গ্রিক প্রফেসরের সঙ্গে তার সম্পর্ক রয়েছে, হু হ্যাজ জয়েন দ্য স্যালভেশন আর্মি ইন অর্ডার টু বি নিয়ার রিয়েল বারবার। এবং এই যে গ্রিক প্রফেসর, এই গ্রিক প্রফেসর তার নাম কি, গ্রিক ল্যাঙ্গুয়েজের যে প্রফেসর তার নাম কি, আমি বলেছিলাম অ্যাডলফাস, অ্যাডলফাস পুশনস, মেজর বারবারাস ফিয়োনসে, স্কলার অফ দ্য গ্রিক ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার। সে স্যালভেশন আর্মিতে জয়েনই করেছে মেজর বারবারার কাছাকাছি থাকার জন্য। আনফর্চুনেটলি হি ইজ পুর অ্যাজ আ চার্চ মাউস। এই ধরনের বিভিন্ন আয়োনিক্যাল যে ব্যাপার, যে পুর অ্যাজ আ চার্চ মাউস, চার্চের যে মাউস ইঁদুর যতটা গরিব ততটাই হচ্ছে এই প্রফেসর গরিব, এটাই বলার চেষ্টা করছেন লেডি ব্রিটোমার্ট। ফলে এরকম গরিব প্রফেসরের অনেকটাই এই অ্যান্ড্রিউ আন্ডারশ্যাফ্টের টাকা পয়সার উপরে লোভ থাকার কথা। ফলে স্টিফেন, যে ইনএফিসিয়েন্ট ছেলে যার বয়স 24 বছর, সে যদি এই টাকার একটা বড় অংশ দখল না করে নেয় তাহলে তার ভাগ্যে দুঃখ আছে, এটাই লেডি ব্রিটোমার্ট বলার চেষ্টা করছেন। অ্যান্ড ফার্দার মোর ইটস টাইম দ্যাট স্টিফেন থিঙ্ক অফ ম্যারি, সময় হয়ে গেছে, তখনকার দিনে 24 ইয়ার্স মানে যথেষ্ট বেশি। অ্যান্ড কনসিকুয়েন্টলি লেডি ব্রিটোমার্ট হ্যাজ সামন্ড হার ফর্মার হাজবেন্ড, তার যে প্রাক্তন স্বামী, দ্য ওয়েলদি অ্যান্ড্রিউ আন্ডারশ্যাফ্ট, টু কাম দ্যাট ইভিনিং টু মিট হিজ ফ্যামিলি উইথ দ্য আইডিয়া অফ অবটেনিং অ্যাডিশনাল মানিস ফ্রম হিম ফর ইচ অফ দ্য চিলড্রেন। এবং এই প্রত্যেকটা চিলড্রেনের জন্য যাতে সে টাকা পয়সা কাটা পায় তার ব্যবস্থা করার জন্য লেডি ব্রিটোমার্ট অন দ্য ইভিনিং কল অ্যান্ড্রিউ আন্ডারশ্যাফ্ট। স্যার সামন মানেটা কি? সামন মানে হচ্ছে কমান্ড করা, কাউকে ডেকে পাঠানো। সামন, SUMMON, আই সামন ইউ টু টু মিট মি আফটার দ্য ক্লাস, সামন। আমি একবার দেখে দিচ্ছি এক্স্যাক্ট সামন মানে, এই যে অর্ডার সামওয়ান টু বি প্রেজেন্ট, অর্ডার সামওয়ান টু বি প্রেজেন্ট, মেক অ্যান কোটের ক্ষেত্রে এটা অন্য মানে হয়, মেক অ্যান এফোর্ট টু প্রডিউস সামওয়ান। তাহলে যাক, কোর্টের জাজ বললেন যে সামন করলেন পুলিশকে প্রেজেন্ট থাকার জন্য, সামন, সামন না পরিষ্কার। হ্যাঁ স্যার। বেশ, সো দেন লেডি ব্রিটোমার্ট দেন সেন্ডস ফর ডটার্স অ্যান্ড দেয়ার ফিয়ান্সেস চার্লস লোম্যাক্স অ্যান্ড প্রফেসর অ্যাডলফাস কিউজিনস। বলো যাও গিয়ে দুই মানে প্রেমিককে ডেকে আনো, যারা আমার দুই ডটারের প্রেমে পড়েছে, চার্লস লোম্যাক্স এবং প্রফেসর অ্যাডলফাস কিউজিনস। When the daughters hear that their father is due to arrive at any minute, there is some alarm until Major Barbara announces that even her father has a soul and that his soul needs to be saved. Isho Major Barbara bollo mane je boro mei je tar babaro to ekta atta ache kebolmatro shudhu to poisha taka posha diye toi noy tar baba hoye tar atta ta keo to bachate hobe. কারণ সে স্যালভেশন আর্মিতে কাজ করে, ফলে সে বারবার বিশ্বাস করে হাউ আ সোল ক্যান বি সেভড, সো হিজ সোল নিডস টু বি সেভড। সো ওয়েন আন্ডারশ্যাফ্ট ইজ অ্যানাউন্সড, এবং যখন আন্ডারশ্যাফ্ট এলো, হি ইজ কনফিউজড অ্যাবাউট দ্য আইডেন্টিটিস অফ এভরি ওয়ান প্রেজেন্ট আনটিল কিউজিনস টেকস চার্জ অফ দ্য ম্যাটার্স অ্যান্ড স্ট্রেটেন্স থিংস আউট। এবং আন্ডারশ্যাফ্ট যখন এলো, তখন আমরা দেখলাম এই অ্যাডলফাস কিউজিনস পুরো বিষয়টার দায়িত্ব নিল এবং বিষয়টাকে মানে একদম ক্লিয়ারলি বলল,
Anushev then shows an immediate interest in Major Barbara's work for the Salvation Army. কেমন করে তার স্যালভেশন আর্মি চলছে এই নিয়ে আন্ডারশ্যাপ খুব ইন্টারেস্টেড হয়ে পড়লো। অ্যান্ড হি মেইনটেইনস দ্যাট দেয়ার আর মেনি সিমিলারিটিস বিটুইন দ্য স্যালভেশন আর্মি অ্যান্ড হিজ ওন নিউ ট্রেডিশন ফ্যাক্টরি, দুটো সম্পূর্ণ অপোজিট জিনিস। একটা আর্মস এবং অ্যামিউনিশনস এর ফ্যাক্টরি এবং আরেকটা হচ্ছে স্যালভেশন আর্মি, একটা চ্যারিটি চ্যারিটেবল অর্গানাইজেশন। দুটোর মধ্যে কি মিল থাকতে পারে? বললেন অনেক মিল আছে। And after a lengthy discussion about the morals of both the organization, Major Barbara and her father make a bargain to visit each other's places. ঠিক হলো? Major Barbara, মানে Barbara Anderson, একবার তার বাবার মিউটিনিশনস ফ্যাক্টরিতে যাবে, দেখবে যে একটা আর্মস মেকার বা আর্মস ডিলারের ফ্যাক্টরির সঙ্গে কি মিল থাকতে পারে তার চ্যারিটেবল ডোনেশন বেস অর্গানাইজেশন। অ্যান্ড উল্টোটা হবে, মানে বাবাও যাবে মেয়ের কাছে। টুমরো হি উইল কাম টু হার শেল্টার অ্যান্ড দেন শি ইন টার্ন উইল ভিজিট হিজ মিউটিনিশনস ফ্যাক্টরি। টু সেটল দ্য এগ্রিমেন্ট দ্য ফ্যামিলি অ্যালং উইথ দ্য ফিয়ন্সেস ডিসাইডস টু সিং দ্য রাউজিং মিলিটেন্ট স্যালভেশন আর্মি টিউন। শেষ হচ্ছে একটা গান দিয়ে, যে গানটা হচ্ছে এই স্যালভেশন আর্মির গান, অনওয়ার্ড খ্রিস্টান সোলজার, খ্রিস্টান সোলজার তোমরা সামনের দিকে চলো। এটা ক্রুসেড বা ধর্মযুদ্ধের সময় গাওয়া হতো। আমি আগেই বলেছি যে এই স্যালভেশন আর্মির একটা বিরাট হাত রয়েছে পৃথিবীর বিভিন্ন জায়গাতে খ্রিস্টানিটিতে কনভার্ট করার জন্য। ফলে সেই রিফ্লেকশনটা এখানে আমরা পাচ্ছি। The next day at the Salvation Army shelter, two frequenters of the shelter are talking. এবার সিনের পরিবর্তন হয়ে গেছে, পরের দিন আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এতদূর সবার ক্লিয়ার? কি হলো? লেডি ব্রিটোমার্টের হাউসে লেডি ব্রিটোমার্ট তার 24 বছরের ছেলে স্টিফেনকে ডেকে পাঠালো ইন দ্য ড্রয়িং রুম টু ডিসকাস দ্য ফ্যামিলিস ফাইন্যান্সেস। এবং আমরা দেখলাম দুই মেয়ে, একদিকে সারা, সেটি ইনএফিশিয়েন্ট ফিয়ান্সেকে বিয়ে করার প্ল্যান করছে চার্লস লোম্যাক্স, আর একদিকে বারবার আন্ডারশ্যাপ প্রেমে পড়েছে একটা অত্যন্ত গরিব, পুয়ার অ্যাজ আ চার্চ মাউস, এরকম একটা গ্রিক প্রফেসর। এবং তার জন্য এবং এবং তার সঙ্গে সঙ্গে তার ছেলে চার্লস লোম্যাক্সেরও বিয়ে দিতে হবে। এবং সেজন্য লেডি ব্রিটোমার্ট হ্যাজ কল্ড হিজ হার সেপারেটেড হাজব্যান্ড Andrew Undershaft into the scenario. Andrew Undershaft আসবে, তার সব থেকে ইন্টারেস্টিং মনে হবে বারবারাকে এবং তার স্যালভেশন আর্মির কাজকে। সে মনে করবে স্যালভেশন আর্মি এবং মিউটিনেশন ফ্যাক্টরি দুটো সম্পূর্ণ অপোজিট জিনিস, তার সত্ত্বেও দুটো প্রায় একই রকমের এবং একে অপরের কাজের স্থলে যাবে বলে ঠিক হবে। অ্যাক্ট ওয়ান শেষ হচ্ছে, এই স্যালভেশন আর্মি যে টিউন অনওয়ার্ড খ্রিস্টান সোলজার সেইটা গেয়ে শেষ হচ্ছে। বলো ক্লিয়ার কিনা? এখনো এতদূর পর্যন্ত ক্লিয়ার কিনা? হ্যাঁ স্যার। বেশ, এরপরে দ্য নেক্সট ডে at the Salvation Army shelter, the two frequenters of the shelter are talking. আমরা আগে ইন্ট্রোডিউস করেছি এই দুজন চরিত্রকে। একজন হচ্ছে রামি মিচেলস, যে একজন মানে বেসিক্যালি সবসময় নেশার মধ্যে থাকে এরকম একটা ক্যারেক্টার তারা দেখে নি। রামি মিচেলস ফ্রডিউলেন্ট হিপোক্রিটিক্যাল একটা কনভার্ট, যে সবসময় ইয়াং যারা ল্যাসেস, যারা ইয়াং মহিলা, তাদেরকে বিভিন্ন সেক্সুয়ালিটি গল্প বলে অ্যাট্রাক্ট করে। এবং অন্যদিকে আছে স্নবি প্রাইস, আমরা আগে ইন্ট্রোডিউস করছি স্নবি প্রাইসকে,
রাদার পারমানেন্ট ফিক্সচার অ্যাট দ্য স্যালভেশন আর্মি, সেও একজন হিপোক্রিট, একজন অ্যাটেনশন সিকার। তো এই স্যালভেশন আর্মির সেন্টারের মাথায় রেখো, এটা কিন্তু সাব প্লট। সাব প্লট মানে মেইন প্লট নয়, মেইন প্লটের বাইরে যে ছোট্ট ছোট্ট মার্জিনালাইজ ক্যারেক্টার সেগুলো হচ্ছে সাব প্লটের পার্ট। এবং বিভিন্ন জায়গায় সাব প্লট আর মেইন প্লট একে অপরের সঙ্গে মিলেও যায়, মিক্সও হয়, কিন্তু এইভাবেই প্লট গুলো, মানে যে কোনো নাটকের প্লট এইভাবেই কনস্ট্রাক্টেড হয়। এবং যে কোনো শেক্সপিয়ারিয়ান কমেডিতে আমরা এরকম ধরনের সাব প্লট দেখতে পাই। So Rami Nijhans reveals to Snobby Price that Rami is merely pretending to be a worse singer than she is. Rami Nijhanske খুব খারাপ সিঙ্গার বলে দেখাচ্ছে, যতটা সে সিনার তার থেকে অনেক বেশি করে দেখাচ্ছে। বিকজ দ্য ল্যাসেস অ্যাট দ্য শেল্টার লাইক বেট, ল্যাসেস মানে আনম্যারিড ইয়াং উইমেন, যারা এই শেল্টারে থাকে তাদের এই গল্প খুবই পছন্দ। And Snobby then reveals that his act is also fraudulent, composed only of made-up of stories. ফলে এই হিপোক্রেসি অফ দ্য স্যালভেশন আর্মি শেল্টার, যেখানে এই ধরনের লোকেরা মিছে মিছে গল্প বলে যে আমি এই খারাপ কাজ করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি এটা করেছি ওটা করেছি, এটা প্রত্যেকটাই হচ্ছে বেসিক্যালি মেড আপ করা গল্প। So at this moment, fraudulent meaning ta ki, fraudulent মানে হচ্ছে fraud, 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 fraud মানে মিথ্যা, আমরা দেখে নেব exact মানে FRA fraud। So প্রতারণা পূর্ণ বা যে প্রতারণা করে, in a dishonest and illegal way to deceive someone, কাউকে প্রতারণা করা, কাউকে মিথ্যা কথা বলা, তাকে বলা হয় ফ্রডিউলেন্ট। একটা ডিসঅনেস্ট মিন্স এ অসৎ উপায়ে মানুষকে প্রতারণা করা, ঠিক বলেছো। সো এট দিস মোমেন্ট আরো একটা নতুন চরিত্র আমরা পাবো, জেনি হিল, 18 ইয়ার্স ওল্ড ইয়াং ওম্যান, অ্যারাইভস উইথ পিটার শার্লে, তাকে আমরা আগে ইন্ট্রোডিউস করেছি, আ মিডল এজড ম্যান হু ডিজায়ার্স টু ওয়ার্ক but you cannot find the job, বেচারার কোনো কাজ নেই, কাজ চাই, এসছে এই সময়। Suddenly a tough young man named Bilwaka, Bilwaka একজন রাফিয়ান, burst into the shelter demanding the whereabouts of his girlfriend and accuses the Salvation Army of separating them. তোমরা আমাকে সেপারেট করে দিও, সে তো কাজ চাই এসছে, এমন সময় Bilwaka এল। Then without warning, Bill strikes Jenny in the jaw. জেনিকে একটা বিরাট জোরে ঘুষি মারল, বেচারা ইয়াং 18 ইয়ার্স ওল্ড একটা পার্সন যে পিটার শার্লেকে নিয়ে এসেছিল তাকে ঘুষি মেরে পুড়িয়ে দিল। পিটার এন্ড রামি ট্রাই টু সেপারেট দ্য টু, স্নবি কাওয়ার্স কাওয়ার্ডলি ইন ফ্রন্ট অফ দ্য বুলি, স্নবি সেখান থেকে পালিয়ে গেল। রামি ইজ নক ডাউন বাট শার্লে স্ট্যান্ডস হিজ গ্রাউন্ড, হি চ্যালেঞ্জেস ওয়াকা টু ফাইট দ্য টর্চার ফেয়ারে, শার্লে কিন্তু ওখানে ছিল এবং চ্যালেঞ্জ করল এই এই বিলওয়াকাকে, তুমি টর্চার ফেয়ার মেল, ফেয়ার নয়, একজন অত্যন্ত টাফ রেসলার, তাকে ফাইট কর। এই ইয়াং লোকেদের ফাইট করা থেকে, আর রেসলার অ্যান্ড এ ইয়াং অ্যান্ড এ নিউ কনভার্ট টু দ্য স্যালভেশন আর্মি, তাকে ফাইট করে দেখাও, শার্লে এটাই বলল। বাট অ্যাট দিস পয়েন্ট মেজর বারবার অ্যারাইভস, এখানেই এই গল্পে আমাদের মেইন ক্যারেক্টার মেজর বারবার ঢুকলো এন্ড টেক্স ডাউন শার্লেস নেম ওয়েন শি অ্যাপ্রোচেস ওয়াকা। ওয়াকার কাছে যেতে গেলে শার্লে নাম নিল, হাউএভার হি রিফিউজেস টু গিভ আর হিজ নেম, তার নামটা বললো না। শার্লে কে জিজ্ঞেস করলো তোমার নাম কি, মেজর বারবার বলল। দাস শি রাইটস দ্যাট হি ইজ দ্য ম্যান হু স্ট্রাক জেনি হিল, এর ফলে এই এই সরি আমি ভুল বললাম। At this moment, Major Barbara arrives and takes down Charlie's name. এবং বীর ওয়াকার কাছে যেতে গেলে বীর বীর ওয়াকারের নাম জিজ্ঞেস করলো মেজর বারবার, মানে বারবার আনার সাহেব, কারণ চিনে না তখনও তাকে। এবং যে মুহূর্তে বীর ওয়াকার নিজের নাম বললো না, সে তো গন্ডগোল করার জন্য ওখানে এসছে। And thus she writes that he is the man
স্ট্রাক জেনিহি, সে ওর মধ্যে লিখে রাখলো জেনিহিকে সে আঘাত করে শারীরিকভাবে। আফটার ফার্দার কনভারসেশন উইথ ওয়াকার অ্যান্ড জাস্ট অ্যাজ মেজর বাবা ইজ অন দ্য ভার্জ অফ ডিসকভারিং দ্যাট দিস রাফিয়ান অলসো হ্যাজ আ কনসিয়েন্স, তখন আমরা দেখলো এই যে রাফিয়ান, এই যে গুন্ডা, তার ভিতরেও একটা কনসিয়েন্স রয়েছে, একটা একটা বিবেক রয়েছে। এই সময় আমরা দেখবো বারবার একটা প্রেমিক অ্যাডলফ স্কিউজিনস অ্যারাইভস উইথ অ্যান্ড্রু আন্ডারশ্যাফ্ট, অ্যান্ড্রু আন্ডারশ্যাফ্টের সঙ্গে সে আসবে এখানে। অ্যান্ড বারবার টেলস, কারণ আসার কথা অ্যান্ড্রু আন্ডারশ্যাফ্ট পরের দিন দেখবে বলেছে। অ্যান্ড বারবার টেলস স্কিউজিনস টু এক্সপ্লেন অ্যান্ড ফাদার হাউ দ্য শেল্টার ফাংশনস, এই শেল্টার কেমন করে কাজ করে বাবাকে দেখাও। অ্যান্ড দেন শি গোজ ইন টু দ্য শেল্টার টু অ্যাটেন্ড দ্য বিজনেস, সে নিজের কাজ চলে। তাহলে আমরা দেখলাম এই সেকশনে কি হলো, এই সেকশনে সাব প্লট এবং মেইন প্লট একে অপরের সঙ্গে মিশছে। এখানে রামি নিচেন্স এবং স্নবি প্রাইস যদি এটা হিপোক্রেসির কথা বলছে, এরা প্রত্যেকেই বেসিক্যালি ফ্রড, কিন্তু নিজেদের ফ্রডিউলেন্সি পুরোপুরি দেখায় না, না দেখি এখানে থাকে। এবং এখানে হঠাৎ করে ঢুকে পড়বে এই এই যে পিটার শার্লি এবং জেন হিল দুজন কাজের জন্য আসবে, এবং এখানে এই গুন্ডা এই যে বিলি ওয়াকার সে ঢুকবে এবং জেনকে স্ট্রাইক করে ফেলবে, এবং তখন আসবে মেজর বারবারা এবং এসে একে অপরকে সেপারেট করবে। এবং তারপরে সেখানে আসবে মেজর বারবারার বাবা অ্যালং উইথ বারবার আন্ডারশ্যাফ্টস ফিয়ন্সে, তার প্রেমিককে সঙ্গে নিয়ে আসবে এবং বারবার আন্ডারশ্যাফ বলবে বাবাকে ঘুরিয়ে দেখাও এই গোটা স্যালভেশন আর্মি কেমন করে কাজ করে সেটা একটু বুঝিয়ে দাও। এইখানে আমাদের মোটামুটি আমাদের এই গল্পের যে অ্যাক্ট ওয়ান সেটা সেকশনে শেষ হল। বলো এখনো পর্যন্ত ক্লিয়ার? বলো ক্লিয়ার কিনা? বলো তুমি, তোমরা ক্লিয়ার বলে তাহলে। ক্লিয়ার তো, বেশ। আচ্ছা আমি তাহলে আজকের গল্পটা এতদূর রাখলাম, কারণ অলরেডি 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে, অনেকে ছেড়ে চলে গেছে দেখছি। তাহলে নেক্সট দিন আমরা মানে নেক্সট দিন মানে হয়তো কালকে বা কালকেই আমরা চেষ্টা করবো আমরা এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। কয়েকটা জিনিস একটু বলে দিই, সেটা হচ্ছে যে এই গল্পতে আমরা কি কি ইম্পর্টেন্ট জিনিস দেখতে পাচ্ছি, মানে হোয়াট আর দ্য ভেরিয়াস লেসনস উই ক্যান টেক ফ্রম মেজর বারবার। ওয়ান ইজ দ্যাট, ওয়ান ইজ দ্য পাওয়ার ডায়নামিক্স বিটুইন ক্লাসেস, এই যে শ্রেণী শ্রেণী শত্রু বা শ্রেণীর যে ভেদাভেদ, বুঝতেই পারছো এই গোটা তোমার স্যালভেশন আর্মিতে যে সমস্ত লোকেরা সেখানে কাজ করে বা থাকে, তার সমাজে খুবই পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ, এবং এই যে শ্রেণী এবং লেডি বিটোমার যে শ্রেণীতে বিলং করে সেগুলো একদম ডিফারেন্ট শ্রেণী, আপার ক্লাস এবং লোয়ার ক্লাস, এই দুটো শ্রেণীর প্রায় বলা যেতে পারে ডিভাইড মানে এক ধরনের ব্রিজ হিসেবে কাজ করছে বারবার আন্ডারস্ট্যান্ড। সো মেজর বারবার এক্সপ্লোরস দ্য ক্লাস ডিভাইড অ্যান্ড দ্য ডিফারেন্ট পার্সপেক্টিভস হেল্ড বাই দ্য আপার অ্যান্ড দ্য লোয়ার ক্লাসেস, এই দুটো পার্সপেক্টিভকে এই আন্ডারশ্যাফ্ট ওয়েলদি আন্ডারশ্যাফ্ট ফ্যামিলিকে দিয়ে সামনে আনার একটা প্রচেষ্টা করা হচ্ছে এই নাটকের মধ্যে। এই নাটকের একটা অন্যতম ইম্পর্টেন্ট থিম ইজ দ্য আনইকুয়াল ডিস্ট্রিবিউশন অফ পাওয়ার অ্যান্ড ওয়েলথ, এবং এই নাটকের একটা অন্যতম ইম্পর্টেন্ট থিম হচ্ছে দ্য হিপোক্রেসি অফ দ্য ফিলান্থ্রপি। ফিলান্থ্রপি মানে ডোনেশন, এই যে বিরাট পরিমাণে টাকা দান ধ্যান করা, এই দানের পিছনেও রয়েছে আসলে এক ধরনের ক্যাপিটালিস্ট পারসুট, যে টাকা দান করা হচ্ছে সেই টাকাটাও টেইন্টেড মানি। বারবার আন্ডারশ্যাফ্ট এই এই যে দানের কাজে কাজে নিজেকে অংশগ্রহণ করতে পারছে কেন, কারণ তার বাবা তাকে এই টাকা প্রোভাইড করছে, তাই তাই না? ফলে হিপোক্রেসি অফ দ্য ফিলান্থ্রপি
and the power dynamics of the classes, the unequal distribution of the power and wealth, এটাই গল্পের একটা অন্যতম থিম হিসেবে ইমার্জ করছে। সো থ্যাংক ইউ, আজকের ক্লাস আমরা এতদূর রাখলাম। আমরা যতটা পড়ালাম ততটা কি তোমাদের মোটামুটি ক্লিয়ার হয়েছে? না স্যার। সো ঠিক আছে, এতদূর রেখে আমরা আমাদের মোটামুটি রেকর্ডটাকে আমরা অফ